সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের এই প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মাহবুব ভাইয়ের খামারে। মাহবুব ভাইয়ের নতুন কিছু সংগ্রহ আপনাদেরকে দেখানোর জন্য এবং দরদাম সম্পর্কে জানার জন্য। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কয়েকটি গরু আবার তিনি সংগ্রহ করেছেন। আমরা এই গরু কয়েকটি সম্পর্কে বিস্তারিত জানবো এবং সম্ভাব্য দাম জানার চেষ্টা করব। তো মাহবুব ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছেন? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। বারবারই চলে আসতে হয় কারণ আপনি প্রতিনিয়ত নতুন কিছু সংগ্রহ করেন। হ্যাঁ হ্যাঁ, তো সেই গরুগুলো দর্শকরা খুব দেখার জন্য আগ্রহে বসে থাকেন। দর্শক তো খালি ফোন দিয়া হুমানে এই করে, খালি গরু দেখান গরু দেখান। হ্যাঁ, খালি কি আরে গরু দেখে না কেনে? না, গরু নেয়ও। নেয়? গরু হ্যাঁ, প্রতিদিনই নেয়। আচ্ছা। গরু নেয় না, অনেকে অনেকে বলে থাকে যে গরু ইউটিউবের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে বিক্রি হ্যাঁ। হয় না। না, আমার তারপরে গরু আবার হয়। অনেকে বলে যে দাম বেশি বলা হয়। না না, আমার গরু বিক্রি হয় এবং গরু দেখো না, গরু ওই অবস্থায় নিয়ে যায়। নিয়ে যায় না? হ্যাঁ, ওই অবস্থায় টাকা দেয়, গাড়ি দেয়, পাঠায় দেয়, দেয়া দেয় বইরা। আশা আচ্ছা। করি তারা ঠকে না। হয়তো এই যে কটাই যতটাই বেশি কেউ আর কয় না যে ভাই খারাপ হয়েছে, হয়তো এলাকায় যায় কয় না ভাই ভালো হয়েছে। আচ্ছা, তো নতুন কয়টি গরু এনেছেন আবার? নতুন এখন আছে 5টা গরু। 5টা না? হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা আবারও নতুন 5টি গরু তিনি সংগ্রহ করেছেন। আমরা সে গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তোমার কাম মন আহ, থাকে না বাসু সারবার না। আমরা একটু এই গরুটার থেকে আসি মাহবুব ভাই। হ্যাঁ ভাই। ওটা তো আপনার আগের গরু, হ্যাঁ খামারের হ্যাঁ, গরু। ওইটা পুরান গরু। আচ্ছা, পুরান গরু। তো পুরান গরুটা আপাতত থাক, নতুন গুলোই আমরা দেন কথা সবটি বলি। দিয়া দেন, ওটাও দেয়া দেন, অনেক অনেক দেখতে চায়। হ্যাঁ, অনেকে দেখতে চায় না। অনেকেই দেখতে চায় যে আচ্ছা। ভাই গরুটা একটু দেখান। এইটা এটা কয় বিয়ানের গরু? এটা এক বিয়ান দিছ ওটা। এক বিয়ান? হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান হইব, আবার গাব হইছে। কয় মাসের? এখন গাব আছে 2 মাসে। 2 মাসের। কয় দাঁত এটা? এটা দাঁত 4টা। 4 দাঁত না? হ্যাঁ। 4 দাঁত। দুধের রেকর্ডটা কেমন? দুধের রেকর্ড 2 বেলা আপনার 16-15 এরকম হয়। 16-15 না? হ্যাঁ, 15-16। আচ্ছা। তো কি বীজ দেওয়া এটা? এই হলস্টাইন ফ্রিজিয়ান আচ্ছা, ব্র্যাকেট। বিরাকে। আচ্ছা, তো এইটা কেমন দাম চাচ্ছেন আপনি? এটার দাম ভাই 2,10,000। 2,10,000 টাকা চাওয়া। চাওয়া। তারপরে আলোচনা সাপেক্ষে। আলোচনা সমাসে কম বেশ আছে। আচ্ছা, তারপরে আমরা দেখতেছি এটা খুব সুন্দর বিশাল বডির গাভী এটা। হ্যাঁ। আচ্ছা, এইটার সম্পর্কে একটু বলেন। এটা ভাই এখন বর্তমান গাব। হ্যাঁ। দাঁত 2টা হয়েছে। হ্যাঁ। হয়তো এটার মায়ের দুধের রেকর্ড অনেক হয়েছে, হয়তো 30-35-36 কেজি দুধ দিছে। আচ্ছা। এই গায়ের বাচ্চা। কয় মাসের গাভী এটা? এটা হয়তো 9 মাস গাব। 9 মাস না? হ্যাঁ। আচ্ছা। 8-10 দিন আছে, এমনি বাচ্চা দিয়ে দেবো। 8-10 দিন আছে। হ্যাঁ। আচ্ছা, তাহলে এইটার দুধ কেমন হবে বলে আপনি আশা করতেন? এটার দুধ প্রথম বিয়ানে হয়তো একটু কম হইব, তারপরে বিয়ানে বেশি হবে। এই বিয়ানে থেকে তারপরের বিয়ানে দুধ বেশি হয়। মোটামুটি আমি আশা করি যে তাও 25-26টা আর কম হইব না। 25-26টা। হ্যাঁ। কেমন দাম আশা করতেছেন? এটার দাম চাইছি ভাই 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা? যে একটু কি আমার তো মনে হয় একটু বেশি চাওয়া হলো না? আচ্ছা, একটু কম কম করে দেবনি। আসলে এটা কমাই দেবনি। আসলে একটু কমায় হ্যাঁ, দেবেন না? ফোন টোন দিলেও কমাই দেবনি। আচ্ছা। প্রিয় দর্শক, শুনলেন যে আমি তো একটু বেশি চামই। আমি একটু বেশি না চাইলে এই দর্শকে দাম বলবো কেমনে? দাম বলবো কেন? তো এটাও তো দর্শক জেনে গেল যে আপনি বেশি চাবেন, জেনে গেল কিন্তু। না, একটু বেশি চাইছি, কমাই দেবনি। কমাই দিতে কতক্ষণ? আচ্ছা, কমায় দিতে কতক্ষণ? হ্যাঁ। আচ্ছা, 2 দাঁত না? হ্যাঁ, দাঁত 2 2টা। দাঁত। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা একবারে। আচ্ছা, তা আমরা পরেরটা দেখি একটু। আমরা এটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান জাত। হ্যাঁ, এটা একটা বিয়ান দিছে। একটা দিয়েছে। হ্যাঁ। আচ্ছা, তারপর দ্বিতীয় বাচ্চা দেবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দেবে। কয় মাসের গাব এটা? এটা 9 মাস রানিং চলতেছে। 9 মাস রানিং চলতেছে। যে আচ্ছা, কয় দাঁত? এটা দাঁত 4টা। 4টা। যে আচ্ছা, এটার দুধের রেকর্ডটা কেমন? এটা দুধের রেকর্ড গত বিয়ানে তো এটার মেলা দুধ হয়েছে, হয়তো মনে করেন যে 22-23টা হয়েছে। এই বিয়ানে আশা করি একটু বেশি হইব। আচ্ছা, একটু বেশি হবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এটা মানে কেমন আশা এটা নিয়ে আপনার? এটার দাম 2,35,000। 2,35,000। হ্যাঁ। আচ্ছা, তারপর তো আলোচনার আলোচনার সুযোগ আছে। আচ্ছা, আমরা পরেরটা দেখি। পরের গাবিটা তো মাশাআল্লাহ দেখতেছি, এটাও খুবই সুন্দর গাবি। হ্যাঁ, এটা অনেক সুন্দর গাবি। এটা অনেক বাচ্চা সহ না? হ্যাঁ, বাচ্চা সহ। এটা বাচ্চা বাচ্চা সহ। দিছে। বাচ্চা দিছে। এটা কততম বাচ্চা? এটা বাচ্চা দিছে আজকে 4-5 দিন হয়।
4-5 দিন। কি বাচ্চা দিছে? ছেলে বাচ্চা। ছেলে বাচ্চা। যে আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা? হ্যাঁ, এটা প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা দিয়েছে। এটা গাভী বানানো হয়েছে তাই তো? হ্যাঁ, গাভী পানানি শেষ। আচ্ছা আচ্ছা, গাভী বানানো শেষ। প্রথম বাচ্চা, হ্যাঁ। ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। কয় দাঁত এটা? এটা 2 দাঁত, কেবল 2টা দাঁত পড়ছে, এখনো দাঁত জ্বালায়ও নাই। এখনো জ্বালায়নি। না, আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন আপনি? এটার দাম ওই যে মানুষে কয় বলবো না ওয়া ভালো না বললে দেই হ্যাঁ। 2,65,000। 2,65,000। হ্যাঁ। এটা কি ফিক্সড? না, কম বেশ আছে। কম বেশ আছে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে কতটুকু কম বাড়া হতে পারে? কতটুকুর মধ্যে মানে যে নিব, হয়তো হ্যাঁ একটা দাম বলবো, তারপরে আমি তার ফিক্সড দাম বলে দেবো। আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, তো এটা অনেক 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 মূল্যবান দাম, খুব ভালো। আচ্ছা, খুব ভালো গরু। খুবই ভালো গরু। আর হুম। এটা তো গ্রামের মানুষগুলো, গৃহস্থ যারা, তারা কিন্তু অনেকটা যত্ন করে, অনেকটা শখ করে গরু আপনার মধ্যে হিন্দু বাড়ির গরু, মনে করেন যে আপনার হিন্দুরা তো মনে করেন যে গরুর এমনি যত্ন করেন, তারপর গ্রামে কৃষকে কতটুকু যত্ন করবে, এটা ভুসি মুসি খাওয়ায় নাই, হয়তো ঘাস ঘুষ, হয়তো কচু মচু খাওয়াইছে, হালকা পাতলা খুঁড়ে ফেনা খাওয়াইছে। এই আচ্ছা বয়স্ক মানুষ পালে, অনেক পালার অসুবিধা, যে অনেকটি গরু, একটা গরু এই জন্য বিক্রি করে আলাইছে। আচ্ছা, আমরা পরেরটা দেখি। দর্শক, সর্বশেষ গরুটা আমরা দেখতেছি। এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এটা কয়টা বাচ্চা দিয়েছে? এটা ভাই প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা। কয় দাঁত এটা? 2 দাঁত। 2 দাঁত। হ্যাঁ। কি বাচ্চা দিছে এটা? এটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। হ্যাঁ। আচ্ছা, বাচ্চা বয়স কয়দিন হয়েছে? বাচ্চার বয়স আজকে 3 দিন। 3 দিন। হ্যাঁ, আজকের দিন গেলে 4 দিন হইব। প্রথম বাচ্চা না? হ্যাঁ, আচ্ছা, আজকের দিন গেলে 4 দিন হইব। দুধের রেকর্ড কেমন এটা? যে দুধের রেকর্ড আমার আশা তো 17-18 হইব। 17-18। হ্যাঁ। আপনি পাচ্ছেন কত এখন? এখনো পাচ্ছে, এখান তো দুধ টিকে না, এখনো ওই টাইনা টাইনা ফালাই দেয় শাল দুধ। হ্যাঁ। কিন্তু তাতে বোঝা যায় মনে হয় যে 18 পার হয়ে যাবো। 18 পার হবে। হ্যাঁ। আচ্ছা, প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন। তো এইটা আপনি কেমন দাম আশা করতেছেন ভাই? এটার দাম ভাই না বললে হইব না, বললেই দেই। হুম। এটার দাম 2,35,000। 2,35,000। হ্যাঁ। 2,35,000 আপনার চাওয়া? চাওয়া। তারপর দরদামের সুযোগ আছে? দরদাম একটু সুযোগ আছে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা মাহবুব ভাইয়ের নতুন কিছু সংগ্রহগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করলাম। তো এখন আমরা বিদায় নিব। তো মাহবুব ভাই, ভাই আপনার খামারে আসার ঠিকানাটা একটু বলবেন এবং ফোন নাম্বারটা বলবেন। আমাদের খামারে আসলে যদি ঢাকা থেকে আসেন, তাহলে সিঙ্গার মানিকগঞ্জে বাস আছে, শুকতারা ওই বাসে ওইটা বাইমেল নামবেন, খালি বলবেন যে বাইমেল নামুন। আচ্ছা, তখন বাইমেল নামাই দিয়ে আমার ফোন দিলেই হয়তো এই 2-1 মিনিট লাগবে আর কি। আচ্ছা, এই স্ট্যান্ডের পাশেই আমার বাসা। আর ফোন নাম্বারটা একটু ফোন বলুন। নাম্বারটা 01715624589। আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।